আসসালামু আলাইকুম। আকন লাফের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো কবুতর বা পাখিকে সময় মতো বা নিয়ম মাফিক খাবার দিলে ওদের যে অভ্যাসের পরিবর্তন হয় সেটা হাতে নাতে দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন যে আমার এই বাজরিগার মেলটা, হ্যাঁ, আমি আসছি দেখে দেখেন ওর অ্যাক্টিভিটিস দেখেন। আমি আসার পর থেকে খাঁচার একেবারে এই কর্নারে এসে যে এমন করতেছে, দ্যাট মিন্স ও খাবার চাচ্ছে। আমি প্রতিদিন সকালবেলা খাবার দেই। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো শুক্রবারের দিন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তো সকালবেলা খাবারটা আনফর্চুনেটলি দেই নাই। তো সে মেজাজ দেখাচ্ছে, দেখেন এই যে সাইডে এসে সে এমন করতেছে। আমি আসলেই সে আমার কাছে এমন করতেছে, তার ফিমেলটাও কাছে চলে আসছে। সেম এই মেলটাও এরকম। আমি যদি এখন খাবার দিতে যাই, দেখেন তারা কি করবে। এই যে দেখেন, একটা টেম করার একটা চান্সেস দেখেন যে আমি হাত ঢুকাচ্ছি, তারা বুঝতেই পারতেছে যে তাদের খাবার দেবো। এই যে দেখেন চলে আসছে, দেখছেন। তো এই বিষয়গুলো ফোকাস করলে দেখবেন যে বাজরিগার খাবার ঠিকঠাক মতো পাচ্ছে কিনা, ও খাবার ঠিকঠাক মতো খাচ্ছে কিনা সেটা চোখে পড়ে। একসাথে অনেক বেশি খাবার দিয়ে রাখলে পাখি খাবারগুলো নষ্ট করে, আর পাখির খাবারের রুচিটাও নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো পাখিকে যদি খাবার দিতে চান, তো পাখিকে নিয়ম ধরে খাবার দেন। প্রতিদিন সকালবেলা একবার খাবার দেন, সেটাই পাখির জন্য সাফিসিয়েন্ট। এক মুঠ হাতে অল্প একটু খাবার নিয়ে সেটা দিয়ে রাখলেই পাখির হয়ে যাবে। আর লতা পাতা বলতে শাকসবজি দিতে পারেন, ধনিয়া পাতা দিতে পারেন, এসব খাবার দেন। পানি 2বার দেওয়া ভালো। আমি সারাদিন পানি দিয়ে রাখি, কিন্তু 2বার দেওয়া ভালো, 2বার বেশি না দেওয়াই ভালো। আর হচ্ছে পাখিকে মিনারেল ব্লক, বিটা ব্লক এগুলো দিতে পারেন। তো আমি এদেরকে খাবারটা দেওয়ার সময় এদের অ্যাক্টিভিটিসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু খাবার নিয়ে নিই, হ্যাঁ। এই যে আমার এইখানে ওদের খাবারটা আছে, এটা হচ্ছে বাজরিগারের ঝুড়িটা আমার। টাইট হয়ে গেছে, অনেক খুলতে অনেক সময় লাগলো। তো এই যে এখান থেকে খাবার নিয়ে এই যে আমি এতটুকু খাবার দিব। ওরা দুইজন, তো দুইজনের এতটুকু খাবার দেবে একদিনের জন্য। এতটুকু খাবার হচ্ছে সাফিসিয়েন্ট। তারপরে কিন্তু শুধু খাবার না, আপনি পাতা পোতাও দিবেন, পানিও দিবেন ঠিকঠাক মতো, মিনারেল ব্লক, ভিটা ব্লক এগুলো দিবেন। এই যে দেখেন পাখিটাকে আমি খাবার যখন দিলাম, ওরা কিন্তু এখন সাথে সাথেই খেতে বসবে, খাবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রপারলি ফিডিং করানোর একটা অভ্যাস করে তোলা উচিত সবারই। তো এই যে দেখেন আরেকজনও এখানে খুঁজে পড়তেছে যে ওদেরকে দিলে আমারটা কই। তো একটা নিউজ দেওয়া হয়নি, সেটা হচ্ছে এর ফিমেলটা অ্যাক্সিডেন্টলি শীতের মধ্যে মারা গেছে। তো এর জন্য একটা ফিমেল দিব। আপাতত আমি একে সিঙ্গেলই রাখছি। সময় হলে দিব। এখন হচ্ছে বাজরিগারগুলোকে খাবার দেওয়ার জন্য যে নিয়মটা আপনাকে মেনে চলতে হবে, সেটা হচ্ছে প্রতিদিন দিনে একবার সকালে খাবার দিবেন। যতটুকু দেখালাম ততটুকু দিলেই সাফিসিয়েন্ট। সাথে হচ্ছে পাতা দিবেন, ধনিয়া পাতা হতে পারে, শাক দিতে পারেন, কলমি শাক হতে পারে, পুঁই শাক হতে পারে, পালং শাক হতে পারে, হ্যাঁ, এই শাক দিবেন। তারপর হচ্ছে মিনারেল ব্লক, ভিটা ব্লক এগুলো দিবেন। দেখাই যে আমি যে দেই, এই যে দেখেন ভেতরে রেখে দিচ্ছি, এটা হচ্ছে ক্যাটেল ফিশ বোনও দিতে পারেন। এগুলো দিলে কি হয়, পাখির হচ্ছে আপনার ওই ভিটামিনের ঘাটতিটা হয় না, হ্যাঁ। তো ওই যে ওপরেরটাও একটু পাগলামি করতেছে, ওরা একটু খাবার দিয়ে নেই। ও তো একা, ওরে আরেকটু কম দিলেই হবে, হ্যাঁ। হাতের এক মুঠে যতটুকু আসে অতটুকু খাবার দিতে পারবেন। আচ্ছা সরি, ওকে খাবার দেওয়ার আগে বাজরিগারে যে ইয়াটা করে সেটা হচ্ছে দেখাই। খাবার দেওয়ার আগে ওদের খাবারের খোসাগুলো রয়ে যায়, এগুলো একটু ফেলে দিতে হবে, হ্যাঁ। এগুলো ফেলে দিবেন, তারপরে পাখিকে আপনি খাবার দেন। তারপরে পাখিকে খাবার দেন, এই অল্পটুকু দিলেই হবে। এতটুকু সে সারাদিনই খাবে। একটা পাখি আছে এখানে, আমার এই জায়গাটা খুব কনজাস্টেড হয়ে গেছে হাত ঢোকানোর জন্য, আমি সেফটি পারপাস রেখেছি। আমার একটা সুন্দর একটা বাটি ছিল, বাটিটা পড়ে গেছে, হ্যাঁ। এই যে দেখেন ও কিন্তু মোটামুটি টেম, এটাও টেম, আমার ইয়াটাও টেম। এই যে দেখেন ও কিন্তু হাতে এসে খাবে, ঠিক আছে। ওর কিন্তু ভয় ডরটা কম। এখন খাচ্ছে না, একটু লজ্জা পাচ্ছে কেন জানি না, ওর ফিমেলটা মেরে যায়। এই যে দেখেন, ঠিক আছে, ও কিন্তু আসলে ওদের ভয় ডরটা একটু কম, ঠিক আছে। তো এই হচ্ছে বাজরিগারের একটা হ্যাবিট। ওরে খাবারটা নিয়মিত দিবেন, বা দিনে একবার করে দিবেন। সারাদিন বেশি খাবার দিয়ে রাখলে কি হয়, পাখির
খাবারের প্রতি একটা অনীহা চলে আসে, ঠিকঠাক মতো খায় না। সেম অ্যাজ কবুতরের ক্ষেত্রে সেম, আমি আপনাদেরকে বলছি কবুতরে আমি খাবারটা টাইমলি দিই, টাইমলি মেনটেন করি। তো খাবারটা এক টাইমে দিবেন, ওদের ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগিয়ে খাবার দেওয়াটা ভালো। আর যদি সবসময় খাবার দিয়ে রাখেন, পাখির খাবারের প্রতি একটা অরুচি চলে আসে, তখন দেখা যায় পাখির হেলথ কন্ডিশনটা ডিমোশন হয়, আস্তে আস্তে শুকিয়ে যায়, খাবার ঠিক মতো খায় না। হ্যাঁ, তো যখন যে জিনিসটা ওর নিড, সেটা যদি ওর নিড হওয়ার আগেই আপনি দিয়ে দেন, তাহলে কিন্তু ওইটা ওপর ব্যালেন্স হয় না। এই যে দেখেন পাখিগুলোকে খাবার দিচ্ছি, ও খাবে, খাওয়ার শেষে পানি দিব, পানি খাবে। এই যে পানির জন্য আমার আলাদা করে ওদের একটা বানানো দেওয়া আছে, এটা হচ্ছে এক সময় একটা কেজি দিই। এটা কিন্তু আমার কাছে দুইটাই আছে, কিন্তু আমি সারাক্ষণ পানি দিয়ে রাখি না, এক সময় এক একটা দিই। আর এই যে একটু শ্যাওলা ধরে গেছে, এই শ্যাওলা ধরলে এটা কী করবেন, এটা হচ্ছে আপনার গরম পানি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে শ্যাওলাটা চলে যাবে। ঠিক আছে, পানি সারাদিন দিয়ে রাখলে এভাবে শ্যাওলা পড়ে, তো গরম পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখলে এটা চলে যাবে, তারপরে দিবেন। আর হচ্ছে হাঁড়ি দিয়ে রাখছি, আমি হাঁড়ি সরায় ফেলবো। ওই বাজরিগারগুলোকে এখন আমি প্রপারলি ব্রিডিং করাতে পারছি না, কারণ দীর্ঘদিন গ্যাপ থাকার কারণে এরা এখন সহজে ব্রিডিংয়ে আসতেছে না। আবার একবার যখন শুরু করবে তখন তারা দেখবেন যে আবার ডিম বাচ্চা করতে থাকবে। তো আমারও ওই রকমই অত ইন্টারেস্ট নাই। আর পাখিকে শীতকালে গোছলে দেওয়া ভালো। গোছল বলতে আপনি একটা বাটির মধ্যে ধনিয়া পাতা আর একটু পানি দিয়ে রাখবেন, দেখবেন যে পাখি নিজে নিজেই গোসল করতেছে। অবশ্যই সেটা রোদ থাকা অবস্থা, যখন দেখবেন দুপুরের সময়, এখন তো বিকেলের সময় গোছলে না দেওয়াটা বেটার। বিকেলের সময় গোছলে দিলে বিকেলে রোদটা একটু হিট কম থাকে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আমার বারান্দায় কিছু গাছ টাছ লাগিয়েছি, এই যে নয়নতারা গাছ, তারপর হচ্ছে ক্যাপসিকাম। আমি মাঝে মধ্যে এদের পাতাগুলোই বাজরিগারকে দিই। এই যে ক্যাপসিকাম হয়েছে, হ্যাঁ, এই যে আরেকটা গাছও ক্যাপসিকাম হয়েছে, প্রত্যেকটা গাছে একটা করে ক্যাপসিকাম হয়েছে। এটা হচ্ছে আপনার আরেকটা ক্যাপসিকাম গাছ, এটা হচ্ছে সম্ভবত লাকি জাম্বো। আর এইখানে হচ্ছে আপনার এই কিছু পুদিনা পাতা লাগানো আছে, আর কয়েকটা মরিচ গাছ হচ্ছে এইখানে। হ্যাঁ, কয়েকটা মরিচ গাছ হচ্ছে, দেখা যাক কি হয়। গার্ডেনিংয়ের অভ্যাসটা আমার ছিল না, বাট নতুন করে শুরু করেছি, সবাই দোয়া করবেন। আর শীঘ্রই আপনাদেরকে এগুলো দেখাবো, শেয়ার করব ফলনটা কীরকম হয়। বাজরিগারের খাবারটা খাচ্ছে ঠিকঠাক মতো, দেখেন দুজন এমনভাবে লেগে আছে, খাবার নিয়ে তারা ব্যস্ত। হ্যাঁ, তো এই বিষয়টা মাথায় রাখবেন। পাখিকে সবসময় ক্ষুধা লাগানোর পর পাখিকে খাবার দিবেন, একটা রুটিনে নিয়ে আসার চেষ্টা করবেন। আপনি কিন্তু সারাক্ষণ খাবার নিয়ে বসে থাকেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। সেম পাখিও কিন্তু সেম, ওদেরও সারাদিন খাবার নিয়ে বসায় রাখবেন না, সারাদিন পানি দিয়ে বসায় রাখবেন না। আর শীতের দিন পানি দিয়ে বেশি বসায় রাখলে দেখবেন যে পাখি ঠান্ডায় এমনি মরে গেছে। হ্যাঁ, তো আমার এইখানে আমি ঢেকে রাখি, তো কয়েকদিন আমি ছিলাম না, তো ঢাকাটা হয় নাই, সেজন্য অ্যাক্সিডেন্টলি একটা পাখি মারা গেছে উপরেরটা। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, শীতের দিন আসছে, পাখিগুলোকে অবশ্যই ঢেকে রাখতে হবে। আমার এখানে একটা চাদর আছে, চাদরটা দিয়ে আমি এই সাইডটা এখানে আর এই সাইডটা, এই দুটো সাইড কভার করে রাখি। বাট কভার করার আগে অবশ্যই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, ভেন্টিলেশনটা যাতে থাকে। হ্যাঁ, বাতাসটা যাতে চলাচল করতে পারে। একেবারে বন্ধ করে রাখলে আবার পাখির ময়লা আবর্জনা, ওদের ড্রপিং থেকে যে গ্যাসটা হয়, সেই গ্যাসে আবার ওদেরই ক্ষতি হয়। ঠিক আছে, তো খেয়াল রাখবেন যাতে বাতাসের ফ্লোটা থাকে বা একটু ফাঁক থাকে, একেবারে পুরোটা কভার করে দেওয়াটাও কিন্তু উচিত নয়। হ্যাঁ, আমার কিন্তু এই সাইড থেকে এমনি এই পাশটা পলিথিন দিয়ে কভার করা, দেখতে পাচ্ছেন। আমার এই যে খাঁচাটাও সেম, খাঁচাও কিন্তু পেছনে আবার এই পাশে, কারণ পেছনে কভার করার কারণ হচ্ছে শীতকালে দেওয়ালটা ঠান্ডা থাকে। হ্যাঁ, দেওয়ালে ঠান্ডাটা যাতে খাঁচায় না আসে, এই জন্য পেছনে পলিথিন আছে। আপনাদের দেখাই, এই যে দেখেন পেছনটাও পলিথিন দিয়ে কভার করা, ওই পাশটাও পলিথিন দিয়ে কভার করা, এই পাশটাও পলিথিন দিয়ে কভার করা। হ্যাঁ, 3 পাশ পলিথিন দিয়ে কভার করা, সামনের দিক দিয়ে জাস্ট খালি আলো বাতাস ঢুকতে পারে। ওপরে একটা নেট আছে, এখানে যেহেতু বিড়াল একটা উপদ্রব ছিল, আমি নেট দিয়ে রাখছিলাম, তো এটা দিয়ে রাখি। আর যখন রাত্রেবেলা হয় তখন যাতে ঠান্ডা না লাগে, সেই জন্য এই কর্নার থেকে এই কর্নারে আমি ওই চাদরটা টাঙিয়ে দিই। নিচ দিয়ে ফাঁকা থাকে, সাইড দিয়ে কিছুটা ফাঁকা থাকে, মানে এই জায়গাটা একটু গ্যাপ থাকে, মানে বাতাসটা যাতে ডিরেক্ট আসতে না পারে, বাট বাতাস চলাচল রাখার ব্যবস্থাটা করে দিই। এক্ষেত্রে ওই ভেতরের কন্ডিশনটা ভালো থাকে। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।